টেমু অ্যাপ থেকে এই ছোট্ট মিনি ওয়াশিং মেশিনটা কিনেছিলাম কিছুদিন আগে। তাই অনেক আপুরাই জানতে চেয়েছিলেন যে এইটার রিভিউটা দিতে, তাই ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম। মিনি মেশিনটা আসলে কারেন্টে চলে, পেছনে অ্যাডাপ্টার ছিল, সেখানে কারেন্টটা দিয়ে তারপরে এখন ভেতরে ছোট যে কাপড়গুলো আছে, ছোট ছোট যেই কাপড়গুলো, যেমন ছোট বাচ্চাদের যেমন টি শার্টগুলা, তারপর মোজা, আন্ডারওয়্যার, এই টাইপের সব কিছু দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাবান, যে যেটা ইউজ করে সেটা। আমি যেটা ইউজ করছি বা কিনেছি সেটা হচ্ছে 8 লিটারের, আরও বড় সাইজেরও আছে, তবে সেটা অন্য মডেলের বা অন্য রকমের। সো বেশি যদি কাপড় দেওয়া হয় তাহলে দেখা যায় ঠিক মতো ঘুরে না, মেশিনটা ঠিক মতো ঘুরে না আর পরিষ্কার হয় না। সো একটু অল্প অল্প দিলে দেখা যায় 2বার বা 3বারে কাজ হয়ে যায়। সো এদিকে আমি বেশ কিছু পানি ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো পানি ঢেলে তারপরে সুইচটা অন করে দিব। সুইচটাও হচ্ছে টাচ সুইচ, একটা অপশন হচ্ছে 10 মিনিটের আর একটা হচ্ছে 15 মিনিটের। সো 10 মিনিটটাই হচ্ছে এনাফ, আর এত 15 মিনিট লাগে না। গরমের দিনে বা শীতের দিনে যে কোনো দিনেই আসলে এই মিনি ওয়াশিং মেশিনটা একটু কাজে লাগে। আর এটা আমি খুব রিয়েল রিভিউ দিচ্ছি, মিথ্যা রিভিউ দিচ্ছি না। এর কারণ হচ্ছে আমরা কিন্তু বিদেশের বাড়িতে প্রতিদিন কাপড় ধুই না ওয়াশিং মেশিনে। সো ছোট ছোট যে কাপড়গুলো আছে সেগুলো জমিয়ে না রেখে এই মিনি ওয়াশিং মেশিনে আমরা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারি অল্প সময়ের মধ্যে। আর সেটা শীতের দিনেই হোক আর গরমের দিনেই হোক। তো যাই হোক, ঢাকনা কিন্তু বন্ধ করেও রাখা যায়, আবার খোলাও রাখা যায়, যার যেটা ইচ্ছা। সপ্তাহের 7 দিনই যেহেতু ওয়াশিং মেশিন চালানো সম্ভব না বড়টা, যার কারণে দেখায় ছোট ছোট কাপড়গুলা না জমিয়ে এটার মধ্যে খুব ঝটপট খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলা যায়। তো যাই হোক, 10 মিনিট কিন্তু খুব বেশি সময় না। সো 10 মিনিট হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে পেছনের বাটনটা খুলে দিচ্ছি, এতে করে যেন পানিগুলো ড্রেন হয়ে পড়ে যায়। পানিগুলো ড্রেন হয়ে যাওয়ার পরে তারপর হাত দিয়ে কিন্তু আপনার শুকনো কাপড়গুলা আরেকটা বলে রেখে দিতে হবে, সাইডে রেখে দিতে হবে। তারপরে হচ্ছে আপনার ভেতরে যে আরেকটা বক্স আছে ড্রায়ারের জন্য, সেই ড্রায়ারের ভিতরে অল্প অল্প করে কাপড় দিয়ে তারপর আরেকটু শুকাতে হবে। যদিও বড় ওয়াশিং মেশিনে এই ঝামেলাটা করতে হয় না, তবে এটা যেহেতু ছোট ওয়াশিং মেশিন, মিনি ওয়াশিং মেশিন, যার কারণে একটু তো কষ্ট করতেই হবে। মানে ভেতর থেকে হাত দিয়ে কাপড়টা নিয়ে তারপরে শুকনো বলের মধ্যে রেখে তারপর এই তো সাদা এই বক্সটা যে দেখতে পাচ্ছেন গোল, এটার ভেতরে আবারও কাপড়টা দিয়ে তারপর ড্রাই করতে হবে। ড্রাই হতেও খুব বেশি সময় লাগে না। যখন দেখবেন যে পেছনের দিকে যে পাইপটা আছে সেখান থেকে আর পানি পড়ছে না, তখন ভাববেন যে পানিটা শুকিয়ে গেছে কাপড় থেকে, তখন আপনারা বলে নিয়ে তারপর শুকা দিয়ে দিতে পারেন কাপড়গুলো। তাছাড়াও কারো কাছে যদি এই কাজটা বিরক্তিকর মনে হয় তাহলে জাস্ট শুধু ওয়াশ করে তারপরে আপনারা হাতে নিয়ে হাতে চিপে ফেলতে পারেন। যদি কারো কাছে ঝামেলা মনে হয় বা সময়টা বেশি লাগে মনে হয়, তবে সময়টা খুব বেশি লাগে না, একদম 10 মিনিটে মোটামুটি শেষ হয়ে যায়। অ্যাটলিস্ট বলতে পারেন হাতে ধোয়ার চেয়ে অনেক বেটার। কারণ শীতের মধ্যে যদি অনেকের হাতে ধোয়া লাগে ছোট কাপড়গুলা, সেটা তো অনেকের যে পানির জন্য অনেকে অ্যালার্জির সমস্যা বা ঠান্ডা লেগে যায়, সেই ক্ষেত্রে এই মিনি ওয়াশিং মেশিনটা আমি বলবো একদম পারফেক্ট। অনেকগুলো কাপড় একসাথে দিলে শুকাবে না, যার কারণে অল্প অল্প দিয়ে এভাবে ড্রাই করে নিলে কিন্তু একদম ইজিলি শুকিয়ে যাবে। তো যাই হোক, ফাইনালি কাপড় শুকিয়ে নিয়ে এসেছি, আর এখন হচ্ছে নেড়ে দেওয়ার পালা। অনেস্ট একটা রিভিউ দিলাম, আশা করি আপনাদের সবাই কাজে লাগবে। এর দামটা বলে দিচ্ছি, আমি যখন কিনেছিলাম তখন পড়েছিল 3.5 ইউরো। তবে এটা এক এক সময় এক এক রেট পড়ে, অনেক সময় 3.5, অনেক সময় 1 ইউরো পড়ে, বা অনেক সময় আছে 20 ইউরোও পড়ে। টেমু অ্যাপে যখন ওরা যেই অফার দেয় তখন আসলে আপনারা বুঝে তারপর অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো সুস্থ নিরাপদে থাকবেন, আর আমার চ্যানেলটা আর পেজটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, থ্যাংকস ফর ওয়াচিং।